সালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি নিয়ে। ভিডিওতে যেই স্ক্রিনের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ল্যাপটপের প্রসেসর। আপনারা হয়তো বা ল্যাপটপের প্রসেসরগুলো আগে কখনো দেখেন নাই। অনেকেই ম্যাক্সিমাম মানুষই ডেস্কটপের প্রসেসর, ইন্টেল AMD প্রসেসর সম্পর্কে অবগত থাকেন, বাট ল্যাপটপের প্রসেসরটা যদি ল্যাপটপের মাদারবোর্ডের সাথে বিল্ট ইন থাকে, সেই জন্য এটা অনেকেই দেখতে পারেন না বা অনেকেই জানেন না প্রসেসর কোনটা। তো এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে প্রসেসর, ট্রের মধ্যে সবগুলো প্রসেসর দেওয়া আছে। আপনারা আপনাদের ল্যাপটপের যদি প্রসেসরগুলো নষ্ট হয়ে থাকে, বা আপনারা যারা ডুয়েল কোর i3 বা সেলেরন ডুয়েল কোর পেন্টিয়াম কোয়াড কোর সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপ ইউজ করতেছেন, আপনারা চাচ্ছেন যে আপনাদের ল্যাপটপের প্রসেসরটা একটু আপডেট করতে, বা যারা ডুয়েল কোর বা সেলেরন ডুয়েল কোর i3 দিয়ে চালাচ্ছেন, তারা চাচ্ছেন যে i5 বা i7 ল্যাপটপের প্রসেসর দিয়ে ল্যাপটপটা চালাতে, তো তারা চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।